আমি যেরকম রোজ আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তো আজও ভাবছিলাম কোথায় যাওয়া যায়। তো হঠাৎ করে আমার ইনস্ট্যান্টলি খুব খিদে পেয়ে গেল। তো আমরা যদি রেগুলার ফট করে যদি কোনো খিদে পেয়ে যায় বা ফট করে চলার পথে ফুট ওয়াকিংয়ের সময় আমরা তখন ছোট ছোট দোকান বা বিশেষ করে ফুটপাথের পাশে হোক বা কোনো ছোটো ছোটো ফুড সেন্টারগুলোতে আমরা খুঁজি, যেখানে আমরা সহজেই রেডিমেড বা কনভিনিয়েন্ট ফুড পেতে পারি। সবসময় যে রেস্টুরেন্টে আমরা যাবো তা নয় কিন্তু। তো এরকমই ব্যারাকপুর স্টেশনের ঠিক পাশেই দেখলাম যে মিট অ্যান্ড ইট বা মি বলে ফেমাস ইন অল ওভার ইন্ডিয়া, সেরকম একটা কাউন্টার পেয়ে গেলাম। তো চলি দেখি এখানে কী ধরনের খাওয়া পেতে পারি। যদি দেখতে পাচ্ছি বার্গার স্পেশালিস্ট ইনারা, বহু টাইপের বার্গার ইনাদের পাওয়া যায়। তো আজকে আমরা বার্গার আর কিছুটা জুস ট্রাই করতে পারি। যেরকম আমার সামনে কিছু আমি একটা মেনু কার্ড আমি রেখেছি। মেনু কার্ডের মধ্যে থেকে অনেক কম্বো অপশানস আছে, আবার সিঙ্গেল অপশানসও আছে দেখতে পাচ্ছি। তো এরকমই আমি একটা যেরকম দেখাচ্ছি, একটা যেরকম এখানে বার্গার্সগুলো অনেক আছে, ডাবল ডিলাইটস, মি চিকেন, ডিবি গ্রিলড, এরকম অনেক আছে। আমি কয়েকটার মধ্যে থেকে অর্ডার দেওয়ার চেষ্টা করেছি, অর্ডার হয়েছে অলরেডি রিপ্লেসড। আসুক, তারপরে আমরা ডিটেলসে এনে আবার আলোচনা করবো। ততক্ষণ আপনারা এই প্লেসটাকেও ছোটোখাটো স্টোর, কিন্তু এই স্টোরটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আছে, নিয়ার অ্যাবাউট। ইনফরমেশান 19-20 হতে পারে। আর এটা কিন্তু একটা চেন স্টোর্স। এনাদের এখানে এই চিকেনটা বা চিকেন বার্গারগুলো কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু এখানে পাওয়া যায়। চলুন আমার সাথে। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে কিন্তু শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, লাইক তো করবেনই। চলুন, আর পুরো ভিডিওটা কিন্তু দেখুন প্লিজ, তাহলে বুঝবেন যে স্টোরের খাবার দাবারগুলো কীরকম হয়। লেটস সি। 1913 সালে শুরু হওয়া কাভি গ্রুপ অফ কোম্পানিজের ব্র্যান্ড হলো হচ্ছে মিট অ্যান্ড ইট বা শর্টে মি। ফ্রেশ, হাইজেনিক, ভেজ এবং নন ভেজ ফাস্টফুড অপশানগুলো কাস্টমারদের কাছে তুলে ধরাটাই ছিল ইনাদের প্রধান উদ্দেশ্য। মি বর্তমানে অল ওভার ইন্ডিয়াতে প্রায় 150+ আউটলেট ইনাদের আছে, এবং যেখানে প্রায় মোর দ্যান 50 টন অফ হিট বা ফ্রাইড বা সার্ভ চিকেন এনারা পুরো অল ওভার ইন্ডিয়াতে সার্ভ করে থাকেন। আমরা যেভাবে অর্ডার দিয়েছিলাম ফুডের, সেই ফুডের অর্ডার চলে এসেছে। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর তার সাথে বার্গার, 2 ধরনের বার্গার আছে, আর 2টো সফট ড্রিঙ্ক আছে। মজিটো, এটা হচ্ছে গ্রিন আপেল মজিটো, আর এটা হচ্ছে লেমন মজিটো, আর তাছাড়াও ফ্রেঞ্চ ফ্রাই একটু আছে। শুরু করছি খাওয়া। অলরেডি চলে এসছে বার্গার। এটা চিকেন বার্গার, ভিতরে চিকেনের পুরুর সাথে সাথে আরও মিউনিস থেকে শুরু করে আরও অনেক কিছুই আছে। স্টার্ট করা যায়। বেশ সফট, ব্রেড থেকে শুরু করে মিউনিসটা খুব সুন্দর, ভেজটাও খুব সুন্দর, খেয়ে খুব ভালো লাগলো। ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করে দেখি মিউনিস দিয়ে। সফট বাট মুচমুচে, ভালো, খুব ভালো। রেগুলার ফুড হিসাবে খাওয়া যেতেই পারে, এবং রোজ যেরকম আমরা রোজ দৈনন্দিন যেরকম খাই, বার্গার হিসাবে এটা বেশ ভালো। খুব ভালো। আমাদের কাছে জুস আছে, এটা গ্রিন অ্যাপেল মজিটো, দেখা যাক কেমন লাগে এটা। এক্সেলেন্ট। এটা লেমন টেস্ট, তার সাথে একটা অ্যাপেলস ফ্রেগনেন্স আছে।
মুখটা বেশ আলাদা রকম একটা চনমনে হয়ে গেল, খুব ভালো লাগছে। এক্সেলেন্ট, ফাটাফাটি। মনে হয় আমাদের এই সকালবেলার বা ঠিক দুপুরের আগে আমরা যে আজকে সুন্দর টিফিনটা করলাম, কেমন লাগলো আমাদের? ঠান্ডা ঠান্ডা কুলকুল, আর কি বলবো, দারুণ। এসি রুম, ছোট্টখাটো, এবং স্টেশনের পাশে। একটু সরি, একটু অফিসে যাওয়ার আগে কিন্তু আওয়াজটা কিছু মনে করবেন না, হ্যাঁ একটু ব্যাকগ্রাউন্ড প্রবলেম আছে, ফ্যানটা চলছে তো। দারুণ লাগে যখন খিদে পায়, ফট করে ব্যাক টু স্টেশনে এসেছি, মনে করো কোথাও যাচ্ছি, খুব খিদে পেয়ে গেল, তাহলে কিন্তু স্টেশনের ঠিক পাশেই এই মিটা নিটে, যেটাকে আমরা শর্ট সবাই বলছে মি, আসা যেতেই পারো। কি বলো? আমরা কেন শুধু আসবো, যারা দেখছেন তারা কি তারা কিন্তু অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। তবে হলো দারুণ, খুবই ভালো, এবং এনাদের ফুড কোয়ালিটিও যথেষ্ট মেনটেনেবল, রিজনেবল, আর আসা যেতেই পারে। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই লাইক করবেন। আর প্রণয় চক্রবর্তী প্রো মেক নামে একটা খুব ভালো চ্যানেল চালাচ্ছে, যদি ওর চ্যানেলটা ভালো লেগে থাকে, ওর চ্যানেলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি ওর চ্যানেলটার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো। বিল 500 রুপিসের আশেপাশে, 492 রুপিস।